শুভ্র ফুডি ম্যাট চ্যানেলে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিওর সাথে আপনাদের জানাই স্বাগত এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন দীর্ঘদিন পরে চলে এসেছে আমাদের সেই দাদা চলে এসেছে, ঠিক আছে? তো একটু হাই করে দাও আমাদের ফ্রেন্ডদেরকে। দাদা, হ্যালো ফ্রেন্ড। এই দাদা কিন্তু মানে লাস্ট প্রায় মানে 6 মাস আসে না ভিডিও করতে, ঠিক আছে? তো সেই অনেকদিন পরে দাদা আজকে এখানে ভিডিও করতে চলে এসেছে আমাদের সঙ্গে, আর সাথে যে রাকেশ আছে আর আমি, এই তিনজন আজকে চ্যালেঞ্জ হবে, হাড্ডাহাড্ডি একটা চ্যালেঞ্জ হবে আজকে। চ্যালেঞ্জে কি কি নিয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে 50টা মোট 150টা ফুচকা চ্যালেঞ্জ হবে, আর এখানে 1 প্লেট করে আলু আছে, আর 2 বাটি করে টক জল আছে। তো এই হচ্ছে আজকে চ্যালেঞ্জের মেনু। আর চ্যালেঞ্জের নিয়ম তো আপনারা জানেনই কি নিয়ম চ্যালেঞ্জের, যে আগে শেষ করতে হবে সে তো জিতে যাবে, আর যে লেট হবে যার ক্ষেত্রে সে তো হারবে, আর যে হারবে সে কিন্তু বন্ধুরা, আর আজকে যে হারবে তিনজনের মধ্যে আজকে যে হারবে দুজন মিলে তাকে যা পানিশমেন্ট দেবো না, দুজন মিলে সে বন্ধুরা। তাহলে আপনারা পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে একদম আমার স্টাইলে টান করে বাজিয়ে দেবেন। মানে চ্যালেঞ্জটা শুরু করার আগে আমরা একটু আমাদের সুবিধা মতন এই প্লেটগুলোকে সাজিয়ে নেব। তো ঠিক আছে, আমরা একটু সুবিধা মতো নিয়ে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করছি। 3, 2, 1 স্টার্ট। দাদা ফুটটা হলো ফুটটা কমপ্লিট। এবার একটু রেস্ট দে, কষ্ট করে একটু পরে বানাতে পারবো। ভাই হলো রে, এদিকে তো কমপ্লিট হয়ে গেছে সবার। হ্যাঁ সব লাস্টে খাওয়া শেষ হলো। তাহলে ফার্স্ট হলো এখানে অডিয়েন্সটা দেখেছে, আমারও খেয়াল হয়েছে কে ফার্স্ট হয়েছে। তাহলে রাকেশ আজকে ফার্স্ট উইনার, আর সেকেন্ড কে হয়েছে দাদা, লাস্ট কে হয়েছে আমি, আমার তাই মনে হচ্ছে। তো কি বলবো বন্ধুরা, আজকে এই যে দুইজন আমার পাশে আজকে এসছে না, সেই দুইজন মানে এত স্পিডে খেতে পারে না। আমি আজকে খুবই চেষ্টা করেছিলাম, আমার স্পিড কিন্তু খুব একটা স্লো ছিল না। না খুব ভালো, আমার স্পিড স্লো ছিল, আমার পারফরম্যান্সটাও খুব ভালো ছিল, কিন্তু পারলাম না কেন জানি না। প্রচুর কষ্ট হয়েছে খেতে। তাহলে রাকেশ আজকে তার আভাস মুখ দেখলে বোঝা যাচ্ছে। তুই কেমন খা দিলি তুই? যারা দেখেছে তারা দেখেছে। আমি ভাবছিলাম না, আমি তো ভাবছিলাম মনে হয় আমাদের দাদাই মনে হয় ফার্স্ট হবে। দাদা মনে হচ্ছে রাকেশের সঙ্গে তুমি পারলে না, মনে হচ্ছে আমার পিছন থেকে বাঘ ছেড়ে দিয়েছে, আর সেই মুহূর্তে আমার জীবন নিয়ে বাঁচতে হবে, এইরকম একটা সিচুয়েশন। তোমার তাহলে সেকেন্ড হয়ে কেমন লাগছে? ভালো লাগছে। রাকেশের সঙ্গে তুমি পারলে না? না সেই অনুতাপটা নেই আমার। লাস্ট হয়নি তাই? আমি না লাস্ট হলেও তো অনুতাপ থাকতো না, কেননা দীর্ঘ তোমার সঙ্গে হয়তো 7 থেকে 8 মাস তোমার সঙ্গে কোনো কম্পিটিশনে আসিনি, আমি কোনো চ্যালেঞ্জে আসিনি, সে তো আমার কোথাও এখানে অনুতাপের কোনো ব্যাপারই নেই। দাদার চ্যানেলে কিন্তু সব থেকে বেশিবার উইনার কিন্তু আমি হয়েছি, এটা কিন্তু মানতেই হবে। মানে পার্সেন্টেজের দিক দিয়ে দেখতে গেলে মানে যতগুলো ভিডিও হয়েছে সেই হিসেবে একটা এভারেজ যাকে বলে, সেই এভারেজের দিক দিয়ে দেখতে গেলে রাকেশ বেশি উইনার হয়েছে। তো যাই হোক, আপনারা কোথাও যাবেন না, আমি ওর জন্য পানিশমেন্ট আনতে চলেছি। আর ভিডিওর আগে তো বলা হয়েছে যে পানিশমেন্ট আজকে অন্য দিনের তুলনায় আজকে বেশ নমস্কার, আমাকে একটু মানে ছাড়টা দিও, ঠিক আছে? বড় হবে আজকে চ্যালেঞ্জ যেরকম করা ছিল, পানিশমেন্টও সেরকম করাই হবে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার জন্য কি পানিশমেন্ট নিয়ে আসছে সেটা আপনারা দেখতে থাকুন। আপনারা তো দেখতেই পেলেন যে আজকে আমার কপালে খুবই দুঃখ ছিল, তো সেই জন্য আমি তো আজকে হেরে গেছি। তো ঠিক আছে বন্ধুরা, আমি যখন হেরে গেছি তাহলে পানিশমেন্ট তোমাকে পেতে হবে নাকি? অবশ্যই পেতে হবে। ছাড় দিবা কোনটা? ছাড় দাও, কঠিন আরো কঠিন মহা পানিশমেন্ট না এটা। ঠিক আছে বন্ধুরা, তাহলে কম্প্রোমাইজ হবে না, না এখানে ছাড় দেওয়ার কোনো জায়গাই নেই কোনো।
তো কথা বলুন তাহলে, এই দুজন মিলে দাদা আর রাকেশ মিলে আমার জন্য কি পানিশমেন্ট নিয়ে এসেছে সেটা দেখুন। পানিশমেন্টটা আমরা এখানে নিয়ে এসেছি। আমরা ভেবেছিলাম যে ভাইকে একটা পান খাওয়াবো, পান খুঁজে পাইনি। এটা দেখেন সহস্র চিত্র আছে এর মধ্যে। কি এটা কিসের পাতা? হ্যাঁ, এটা ডাটা শাকের পাতা। কোথা থেকে কি নিয়ে এসে খাওয়াচ্ছে আমাকে বন্ধুরা? আর এখানে আমরা নিয়ে এসেছি দেখেন একদম ধানি লঙ্কা, লাল লঙ্কা। এই লঙ্কার গুঁড়ো খেতে খেলে ভাইয়ের কত রকমের আমি শেষ বন্ধু লঙ্কার গুঁড়ো সাথে আবার কোলগেট বাবা। কোলগেট তো এটা হয়তো একসাথে মিশিয়ে খাওয়ানো হবে ওকে। এটা হলো আজকের পানিশমেন্ট। দেখে তোমার কাজ হয়ে গেছে, হাফ কাজ। সুন্দর বানিয়েছে কিন্তু ভাইয়ের হাতে তুলে দাও। দেখুন বন্ধুরা, একটু আপনারা ভালো করে কি পানিশমেন্ট আমার জন্য মানে তৈরি করে দিল, মানে দুজন মিলে। মানে একটা কোথেকে একটা কি পাতা নিয়ে এসেছে, কিসের পাতা সেটাও ক্লিয়ার ভাবে মানে কিছু ইয়ে করছে না, যেটা কিসের পাতা কিছু বলছে না, কিছু খারাপ কিছু দিনই ভালো জিনিস। এটা খেলে আদৌ কি অবস্থা হবে সেটা আমি নিজেও জানি না। এটা চুন, এখন ডাবরের চুন, আর ওটা হলো মশলা। যাই হোক, সে ডাবরের চুন, যাই হোক সেই ডাবরের চুনের সঙ্গে লঙ্কার গুঁড়ো, তারপর শুকনো লঙ্কা, সে কি একটা নাম বলতে, ধানি লঙ্কা না কি লঙ্কা, যেটা খেলে নাকি খুব ঝাল লাগে, সেই সব লঙ্কার গুঁড়ো দিয়ে আমাকে পানিশমেন্ট করে দিল। তাহলে খেয়ে নিচ্ছি, আর মানে বেশি কথা না বলে। খুবই খারাপ লাগলো বন্ধুরা, আমার খুবই খারাপ। দুজন মিলে এত মানে খারাপ একটা পানিশমেন্ট দিয়েছে আমার কাছে, আমি আজকে শেষ। পানিশমেন্টটা কিন্তু আমাদের খুব একটা কঠিন দিয়েছে, তাও না কঠিন। ঠিক আছে ঠিক আছে, তাহলে সামনে দিন তাহলে একটা খেয়ে দেখিস। কমেন্টে অবশ্যই কমেন্ট করবে পানিশমেন্টটা কেমন লাগলো, আর আমার পানিশমেন্টটা কি আরো কড়া হওয়ার দরকার ছিল না আরো সহজ হওয়ার দরকার ছিল, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ঠিক আছে, তাহলে এখানে আমাদের যে মানে ভিডিও পার্ট সেটা এখানে আগে শেষ করছি পুরোপুরি। আর আপনাদের যদি পুরো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে একদম স্টাইলে ঠান করে বাজিয়ে দেবেন। তাহলে আবার নেক্সট কোনো চ্যালেঞ্জে দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য ধন্যবাদ, বাই বাই।